হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন সবাই কেমন আছে? অনেকেই জেগে আছে দেখছি। হাই রুবেল। হ্যাঁ, ভালো আছি। সানিউর, নিয়াজ মোর্শেদ ভালো আছি, সোহেল খান, শাওন লিখেছে এত রাতে। হ্যাঁ, এত রাতে কারণ সারাদিন সময় হয় না। রাশেদিম চৌধুরী ভালো, আলহামদুলিল্লাহ। ভালো। দেবেন্দুর দে, হাই। গোবিন্দ মজুমদার আছে, হ্যালো। নূর কাজিম আছেন আমার সাথে, তারপর অনেকেই আছেন, অনেকেই যোগ দিচ্ছেন, ভালো লাগছে ভীষণ। তারপরে আরো অনেকেই আছে আমার সাথে, জামাল আছেন, শাওন আছেন, ফেরদৌস ইসলাম, আব্বাস আছেন, আলাক নন্দী। হ্যাঁ, আমি খুব ভালো আছি। আর সবার সাথেই তো, সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম, আর ভালো লাগবে বলে তো আশা। আর ঘুমান না আপনি ম্যাম? ঘুমাই কি না, আমি সত্যি রাতে ঘুমাই না। আমার রাতে ঘুম আসে না, সারা দিন ঘুমাই। সাইফুল ইসলাম কেমন আছেন? ভালো আছি। টেকনাফ থেকে আছেন হোসেন, আনিসুর রহমান, ইমরান আহমেদ। অনেকদিন পর আপনি দেখি না। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, কারণ রমজান মাস ছিল, ঈদ গেল। রমজান মাসে তো সব সময় একটু সংযমী মাস, যেহেতু একটু সংযম হয়ে চলেছি, তো তখন গান বাজনাটা একটু কম ছিল। দেবেন্দু দে, একটা গানের রিকোয়েস্ট করব। শিওর, গানের রিকোয়েস্ট সবাই গানের রিকোয়েস্ট করতে পারবে, কোনো সমস্যা নেই। জুনুন শেখ, নিশান খান। আমার ভীষণ ঠান্ডা লেগেছিল গত 2 দিন, আমার অনেক সমস্যা ছিল, তো এই মুহূর্তে মনে হচ্ছে একটু ভালো ফিল করছি। গুড নাইট সাবাজি, রাশেদ চলে যাচ্ছেন। আচ্ছা আপু, তোমার পরের গান? পরের গান কুরবানিতে আসলে আমি এখনও শিওর না যে কোনগুলো রিলিজ হতে যাচ্ছে। একটা গান শোনান, আপনার গান শুনতে ভালো লাগে। আব্বাস, আপনি আপনার আসলে এভাবে তো গানের রিকোয়েস্ট করলে আমার আমার করাটা টাফ হয়ে যায়, কারণ আমার কাছে অনেক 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 গানের ঝুলিতে ভর মানে গানের ঝুলিতে গান ভরা। সো দেখা যাচ্ছে যে আমি কোনটা ছেড়ে কোনটা গাবো আমি আসলেই জানি না। তো আমাকে গানের রিকোয়েস্ট, এক্সাক্ট একটা গানের রিকোয়েস্ট করলে হয়তো বা আমি করতে পারি। তারপরে আছেন আমার সাথে মিজান, মিরাজ, তারপর রংবাজ। রংবাজ, মেয়েদের অল টাইম রমজান মাসের মতো চলা উচিত। আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। যে যে যেভাবে চলে, কে কিভাবে চলবে, এটা আসলে আপনার বা আমার বলার মতো, আমি আপনাকে বললে হবে না, আপনি আমাকে বললে হবে না। আমার যেটা মনে হয়, সবার একটা পার্সোনাল একটা লাইফ আছে। আজ কি গান গাইবেন? একটা গান গেয়ে দেন, ঘুমাই পড়ি। আমি কোন গান গাবো? আপনি কোনো গানের রিকোয়েস্ট করেন তাহলে আমি ডেফিনেটলি গাবো। প্রবীর চৌধুরী, আপু কেমন আছেন অনেকদিন পরে? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। আপু, আমার ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগতভাবে সং বলেন। পৃথিবী অনেক বড় রিকোয়েস্ট, লাগ যা গালে। দেবেন্দু জানিয়েছে লাগ যা গালে। পৃথিবী গানটা গাইবো, কিন্তু আরো একটু টাইম লাগবে। আই মিন, সবাই আরো জয়েন হচ্ছে, তো হয়তো বা লাইভের মাঝামাঝিতে বা শেষের দিকে গানটা গাইতে পারি। সবাই অনেক রিকোয়েস্ট করে সবসময় এই গানটা জন্য। জনম জনম তোমাকে। আচ্ছা, এই জীবনে চাই না কিছু, চাই শুধু তোমাকে। জীবনে মরণে থেকো তুমি, শুধু আমার পাশে। জনম জনম তোমাকে।
যায়। তুমি ছাড়া এ জীবনে আপন কেহ নাই, জনম জনম তোমাকে কাছে পেতে চাই। তুমি ছাড়া এ জীবনে আপন কেহ নাই, অতলে অতলে শুনতে চেয়েছেন একজন। লাগে না ভালো তুমি হি না, আমার দয়ে তুমি শেষে মানা, দু চোখে আছো স্বপ্নে থাকো, রয়েছো আমার সবুজ দরে, দিবানিশি মনের মাঝে তোমার নামে বৃষ্টি ঝরে, ভালোবাসি ভালোবেসে যাব সারা জনম ধরে, ভালোবাসি ভালোবেসে সারা জনম ধরে, অতলে অতলে বুকের ভিতরে হয়েছ আকাশ আমার অন্তরে, অতলে অতলে বুকের ভিতরে হয়েছ আকাশ আমার অন্তরে, দিবানিশি মনের মাঝে তোমার নামে বৃষ্টি ঝরে, ভালোবাসি ভালোবেসে যাব সারা জনম ধরে, ভালোবাসি ভালোবেসে যাব সারা জনম ধরে। 2014-এর এই গানটা আমার সবচেয়ে প্রিয়। থ্যাংক ইউ নিশান, মিলন হবে কত দিনে। আচ্ছা, একজন লাগজা গালে শুনতে চেয়েছিলেন। হামকো মিলি পৃথিবীর পরে কত ফুল ফুটে আর ঝরে।
হ্যাঁ সালমান আলম, আপনি বাংলা গান শুনতে চেয়েছেন, আমি ডেফিনেটলি বাংলা গান গাবো, কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে দেবেন্দ্র দে আছেন এবং আমার আরও অনেক ইন্ডিয়ান ফ্যান আছেন এখানে, যারা আমার বাংলা এবং হিন্দি দুটো গানেরই ভক্ত। আমি বলবো, আমি তো শুধুমাত্র বাংলাদেশের শিল্পী না, অবশ্যই আমি একজন ইন্টারন্যাশনাল একজন সিঙ্গার হতে চাই, এবং হয়তোবা আমাকে শুধু দেশে না, দেশের বাইরেও অনেকে আছেন যারা আমার গানের ভীষণ ভক্ত। মালয়েশিয়ান কিছু কিছু ফ্যান আছেন, সৌদি আরবে কিছু ফ্যান আছেন, তো তাদের জন্য আমি আসলে এখানে হিন্দি গান গাইতে হচ্ছে আমাকে। সোনারও পাখি গানটা শুনতে চাচ্ছে আফজাল, হাই কি অবস্থা সিঙ্গার মানুষ, ফুল ফটে ফুল ঝরে গানটা শুনতে চাচ্ছেন একজন। দুঃখ পড়ি না, রাত যায় দিন আসে সে তো ফিরে আসে না, ভালোবাসা ছড়ি পড়ে না। প্লিজ তুমি আমার প্রিয় একটা গান বলো, রি তুমি তাছোর অন্তর জুড়ে। হৃদয়ে তুমি আছো অন্তর জুড়েও, ভেতরে তুমি বাহিরেও, তোমার মাঝে জীবন মরণ তোমার মাঝে, তুমি ছাড়া বলো আর কে আছে, হৃদয়ে তুমি আছো অন্তর জুড়েও, ভেতরে তুমি বাহিরেও, তোমার মাঝে জীবন মরণ তোমার মাঝে, তুমি ছাড়া বলো আর কে আছে, ঠিকানা কখনো ভুলে যেও না, আসি যত প্রলয় আসুক ঝড়, এক পৃথিবীর বুকেতে আছে যত ভালোবাসা, তোমায় দিয়ে যাব জীবন ভর, হো এটা হৃদয় তুমি আমার একটা গান ছিল 2013-তে রিলিজ পেয়েছিল, হৃদয় তুমি আছো অন্তর জুড়েও, এই গানটা অনেকেই রিকোয়েস্ট করেছেন এখানে, সেজন্য গানটা গাইলাম। এখানে কয়েকজন আছে, যেমন MH রাজ আছে, তারা সে আমার কাছে জানতে চেয়েছে একটা বাজে কথা, সমক কামিতার কি খবর, কোনো খোঁজ খবর আছে কি? আমি সত্যি খুব অবাক এই ধরনের কমেন্ট সে আমাকে জানতে চেয়েছে, কারণ আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যে সমকামিতার বিষয়ে এটা একটা অন্যায়, এটা ইসলামের বিরোধিতা, সুতরাং আমার মনে হয় এটার এটা এটাতে আমি কখনোই সাপোর্ট করি না, কিন্তু আপনাদের মতো কিছু বাজে লোক আছে যারা এর বিরোধিতা করলেও মানুষকে, মানে সবসময়
মানে একটা খোঁচা দেওয়ার কাজ করে, যে খুঁচিয়ে খুঁচিয়ে আসলে মানুষকে কিভাবে কথা বের করা যায় বা তাকে কিভাবে ইনসাল্ট করা যায়। কিন্তু মোট কথা হচ্ছে যে আপনাদের মতো কিছু মানুষের জন্য আসলে পৃথিবীটা কখনোই সুন্দর হতে পারবে না। আপনারা হচ্ছে খারাপ মানুষ, সারা জীবন খারাপই থাকবেন। সুতরাং আপনাকে আমাকে এখন কি করতে হবে, ব্লক করে দিতে হবে, ব্যাস ব্লকড। আপনি কি সবার কমেন্ট পড়েন? আমার কমেন্ট কোনোদিন পড়েন না। আরে মাসুদ রানা, খুবই দুঃখজনক এটা। আমি আসলে সবার কমেন্টই পড়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে কারো কারো কমেন্ট বাদ পড়ে যায়, কারণ আমার চোখ মাত্র দুইটা আর হাতও মাত্র দুইটা। সো আমি অনেক সময় অনেক চাইলেও আমি 10টা হাত বানিয়ে তো মানে টাইপ করতে পারি না, লিখতে পারি না, এসএমএস এ অ্যান্সার দিতে পারি না। তুমি দিও না কো বাসর ঘরের বাতি নিভাইয়া, সব জায়গায় সব ধরনের গান গাওয়া ঠিক না ফারহান হোসেন। এই ধরনের গান যদি আমার কাছে শুনতে চান, তাহলে এক্স্যাক্টলি যে সিঙ্গার তার কাছে যেয়ে শুনবেন প্লিজ। এত বাজে মন মানসিকতা কেন আপনাদের? আর এই সমস্ত কথা লিখলে একটা মানুষ, একটা মেয়ে মানুষকে কিভাবে হেনস্থা করা যায় এটা চিন্তা করেন না? ঘরে তো মা বোন নাই। শরীর মন ভালো আছে কিনা? হ্যাঁ সালমান ভুইয়া, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তসলিম আহমেদ, আমার কিছু লেখা টিউনে সং করা গাইবেন? হ্যাঁ জুলফিকার হায়দার, আমি ঠিক গাইবো, নিশ্চয়ই গাইবো। ইলমিস পলাত সাবরিনা, হাই ইলমিস হচ্ছে আমার আমার ইলমিস হচ্ছে আমার তুর্কির একজন ফ্যান কাম ফ্রেন্ড। ইলমিস আই মিস ইউ। আহসান রিয়াদ, দোস্ত ভালো আছিস? আপু ভালো আছেন? মাই খাবি মাই, অনেকদিন তোদের সাথে দেখা হয় না। রিয়াদ কিন্তু খুবই ভালো গান করে, বেচারা পড়াশোনার চাপে অর্ধেক হয়ে গেছে। তুমি আমার বাসার কাজের কি বলে এগুলা, এই সমস্ত কথা লিখা লাভ কি? আমি জাস্ট ব্লক করে দিই, আর তো কিছু করতে পারবো না, ঠিক না? বাসায় যাই তো আপনাকে পিটাই আসতে পারবো না, কারণ এরকম যদি মানে সেরকম যদি হয়তো খুব ভালো হতো না। এখানে যারা বাজে কমেন্ট করতেছে তাদের সরাসরি কলারটা ধরে ঠাস ঠুস করে দুটা গালে চল লাগাই দিলে খুব মজা লাগতো। দেশের গান হবে কি? ডেফিনেটলি দেশের গান। যে কোনটা শুনাই, একবার যেতে দে না আমার ছোট সোনার গাই, জেঠাই কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নুচি জেঠাই ছুটে চলে আপন ঠিকানায়, একবার জিতে দিনা আমার ছোট সোনার গায়। আপু তোমার কাজল চোখ খুব সুন্দর, থ্যাংক ইউ সো মাচ। আপু তুমি একটা কেন আমার এসএমএস পড়ো না? এই তো আরিফ কিং, আপনার এসএমএস পড়ে ফেললাম। হাসান মিয়া লিখেছে 10, হাই মিস। আব্দুল মোতালেব নাদিম লিখেছেন আমার প্রিয় গান জুলফিকার হায়দার, সঙ্গুলো দিব কিভাবে আপনাকে? আমাকে আমাকে আমার ফেসবুক অ্যাকাউন্ট যেটা আছে সাবরিনা হক সাবা, ফেক আইডি অনেকগুলো আছে, আপনি দেখলেই বুঝবেন কোনটা রিয়েল আর কোনটা ফেক। আই থিঙ্ক আপনি যদি গিয়ে আপনি যদি খুঁজে একটু দেখে যদি আমাকে গানগুলো ইনবক্সে পাঠাতে পারেন তাহলে খুব ভালো হয় আমার জন্য অবশ্যই। যাচ্ছ চলে কি গান এটা বুঝলাম না। আপু আমি তোমার একজন ভক্ত, সবসময় তোমার আর আসিফ ভাইয়ের গান শুনি, থ্যাংক ইউ সো মাচ। আপু অনেকবার বললাম সাগরের সব ঢেউ, আচ্ছা রাতের জাদু হোক না ছোট সবখানে জোছনা ঝরে, আমার চোখ হোক না ছোট এক পৃথিবী স্বপ্ন ধরে।
রাতের চাঁদ হোক না ছোট, সবখানে জ্যোৎস্না ঝরে, আমার চোখ হোক না ছোট, এক পৃথিবী স্বপ্ন ধরে। তুমি আমার ভালোবাসা, একটু চাঁদের হাসি, যতটুকু ভালোবাসি তোমায় মন থেকে ভালোবাসি, আমি মন থেকে ভালোবাসি। সাগরে সব ঢেউ একই সাথে যায় কি দেখা, হৃদয়ে সব কথা এক রাতে যায় কি লেখা। তুমি আমার ভালোবাসা, একটু যাদের হাসি, যতটুকু ভালোবাসি তোমায় মন থেকে ভালোবাসি, আমি মন থেকে ভালোবাসি। অনেকে আমার এই গানটার জন্য রিকোয়েস্ট করেছিলেন। আমার এই গানের নাম হচ্ছে সাগরের সব ঢেউ, আমার অনেক ফেভারিট সং এটা, আমি জানি অনেকের অনেক পছন্দের গান। আর স্বাগতম আমাদের বেশি বুঝছো পেজে কি কি বলে, আরেকটা দেশাত্মবোধক গান শুনতে চাচ্ছেন। আচ্ছা আমি আরেকটু পরে গাবো, আমি আরও অনেকের রিকোয়েস্ট এখানে আছে, যেন অনেকে আমার কাছে শুনতে চেয়েছেন মনেরই একলা ঘরে আমার গানটা। একটু আগে যে হ্যাঁ একটু আগে যে গানটি গাইলাম, এটা হচ্ছে আসিফ ভাইয়ের সাথে গাওয়া আমার 1992 অ্যালবামের গান সাগরের সব ঢেউ। আর হচ্ছে দামবাম সুদি থেকে আসিফ ভাইয়ের গান শুনতে চাই আমি। সোনার সোনারও পাখি গানটা আমি গাবো আফজাল, একটু ওয়েট করেন, অনেক রিকোয়েস্ট আছে এখানে। যেদিন তোমার সাথে হলো পরিচয়, ভুলেছি পিছু স্মৃতি যত দ্বিধা ভয়, যেদিন তোমার সাথে হলো পরিচয়, ভুলেছি পিছু স্মৃতি যত দ্বিধা ভয়, তোমায় পেয়ে পাশে ভাবনার আকাশে, সুখের জ্যোৎস্না ঝরে, এমনি করে বাসব ভালো তোমায় হাজার বছর ধরে, তোমায় হাজার বছর ধরে, মনের একলা ঘরে এসেছো তুমি চুপি সারে, দিন রাতে যাই চলে তোমাকে ভেবে বারে বারে, এমনি করে বাসব ভালো তোমায় হাজার বছর ধরে, তোমায় হাজার বছর ধরে। তুমি আমার এমনই একজন প্রয়াত সালমাসের গানটা হবে কিনা, ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথৈ জল তবু পিপাসাতে আঁখি, তবু পিপাসাতে আঁখি, হয় রে ঝল ঝল, হয় রে ঝল ঝল, আমার মিলনই বুঝি গো জীবন, বিরহে মরণ বিরহে মরণ, তুমি আমার এমনই একজন,
জারি, একজনমি ভালোবেসে ভরবে না মন, একজনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। প্রেমের সমাধি আমার বেবির জন্য একটা গান হবে কি? হ্যাঁ, শাহিন নাটুর অবভিয়াসলি, কেন হবে না, বেবির জন্য একটা গান গাইতে পারি। বিড়ালির ছানা গানে গান গানা তারে নারে তারে না, যারে সারে ভাটিয়ালে যা খুশি কানে জেগা, মামুনিয়া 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 মামুনি মামুনিয়া। হিন্দি গান শুনবো, দোয়া করে তুমি অনেক অনেক উপরে উঠো আরিফ কিং। থ্যাংক ইউ সো মাচ, আপনার সুরটা অনেক সুন্দর, থ্যাংক ইউ সো মাচ। আপু লাইভে কবে আসবেন আমি তো জানি না, আমি আসলে জানিয়ে আসি না ভাইয়া, বেশিরভাগ সময়টা আমি হুট করে চলে আসি লাইভে। আচ্ছা আফজাল, অনেকক্ষণ ধরে আফজাল হোসেন যিনি অনেক ভালো গান করেন, তিনি একটা গান শুনতে চেয়েছেন, সোনারও পাখি আমার গাওয়া এবং অনেকের গাওয়া, সেই গানটা করছি। আপনার বিয়ে হয়েছে না হয়নি এখনো? না মাজিদ, আমার এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ, বিউটিফুল সং, থ্যাংক ইউ আলামিন, আছে মোহাম্মদ আলমগীর, হাই সোহেল, হাই প্রতিমা সিনহা, হাই সিঙ্গার, হাই জানে আলম, ধন্যবাদ। এই পৃথিবীর পরে কত ফুল আর ঝড়ে আমি এই গানটা করেছি সাব্বির হোসেন, ভালো লাগলে ধন্যবাদ, হঠাৎই শুনলাম গানটা। হ্যাঁ, কাউসার চিসিয়ে গানটার নাম হচ্ছে সোনারও পাখি, আমার এবং অনেকের গাওয়া, যার সাথে আমি জনজন গানটা করেছিলাম। হিমেল, এই গানটা আমি পারি না, আপনি কোনটা কোন গানটার কথা বলছেন আসলে? আপনার বাড়ি জামালপুর না? না, আমার বাড়ি হচ্ছে বগুড়া, না দাদুর বাড়ি বগুড়া, নানুর বাড়ি হচ্ছে নওগাঁ। আপনার গানটা শোনা আমার পুরনো কথা মনে পড়ে আসলো, লাভ, থ্যাংক ইউ সো মাচ আপু, জনম জনম তোমাকে কাছে পেতে চাই, গানটা হয়ে গেছে, তবু আবার গাবো ইনশাল্লাহ, থ্যাংকস আপু তুমি আমার গানটা গাওয়ার জন্য, ওয়েলকাম। চট্টগ্রামের গান হবে, চট্টগ্রামের গান না, আফজাল হোসেন, ওয়েলকাম। কেন চলে গেলি চুপটি করে, দিয়া দিয়া গেলি এই বুকে জ্বালা, পারি না তো এই গানটা আমি। ইউ শুড গো টু ডক্টর, ইউ আর মেন্টালি সিক, গান তোমায় দিয়ে হবে না। ও রিয়েলি, আপনি ওস্তাদ আলাউদ্দিন খান নাকি? এবি রউফ। এই সমস্ত কথা বলে আসলে মনোযোগ আকর্ষণের জন্য চেষ্টা করা হয়, বাহ আইডিয়া তো খারাপ না, দেখতেছেন যে অনেকের কমেন্ট পড়তেছি না, কিন্তু মানে যদি আপনার আপনি বাজে ধরনের কমেন্ট করেন তাহলে আমি নিশ্চয়ই পড়বো, এটা আপনি খুব ভালো করেই জানেন। হোয়াট অ্যান আইডিয়া স্যার জি। কি বালানি, ও বালা, তুমি কি প্রফেশনালি কি গান করো? হ্যাঁ, আমার গান আপনি ইউটিউবে পাবেন। আপু তুমি বিয়ে করবে কবে? জানি না, বিয়ে করবো কবে, বিয়ে নিয়ে এখনো কোনো টেনশনে নাই, অনেক সাধের ময়না, গানটা পারি না তো, মনে আসছে না এই মুহূর্তে। সিটিজি গান, আচ্ছা সিটিজি গান কি যে গাই, ও ও ও আশায় আসিল তোমারে লই, বান্ধু মাকান সুখেরি গো, আশায় আসিল তোমারে লই, বান্ধু মাকান সুখেরি গো, সুখের বদল দুঃখ তো দিলা, আরে সুখের বদল দুঃখ তো দিলা, হন হারনে ভালোবাসার দাম নো দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম নো দিলা, মধু হই হই বেশে হাওয়াইলা, আরে মধু হই হই বেশে হাওয়াইলা, হন খারণে ভালোবাসার দাম ন দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা। বিউটিফুল সং, থ্যাংক ইউ শাহিন আর আমার বেবির জন্য একটি বড় উপহার দিলা তুমি, অনেক ধন্যবাদ, থ্যাংক ইউ সো মাচ শাহিন, আপনি তো আমার অনেক ভালো ফ্রেন্ড এবং ফ্যান দুজনই, গান গাইবে না শুধু কমেন্ট পড়বে। ইরাক, ইরাক প্রবাসী আমিনুর, হ্যাঁ এই তো কমেন্ট পড়ে ফেললাম। ইউসুফ মিয়া, থ্যাংকস ফর চিটাগং সং, ওয়েলকাম ইউসুফ। আছেন, তারপর আছেন শাগুন, শগুন কি এটা, অনেক ওয়ান অফ ইওর ফেভারিট সং, আমার তো অনেকগুলো ফেভারিট সং আছে, আশিকি টু থেকে সং, আশিকি টু, আশিকি টু থেকে সং, হম তেরে বিন আব রহি নাহি সকতি, তেরে বিনা ক্যা ওজুদ মেরা, তুঝসে জুদা আগর হো জায়েঙ্গে তো খুদ সে হি হো জায়েঙ্গে জুদা, ক্যোঁকি তুম হি হো আব তুম হি হো জিন্দগি, আব তুম হি হো চ্যান ভি মেরা দর্দ ভি মেরে আশিকি, আব তুম
क्योंकि तुम भी हो, अब तुम भी हो, जिंदगी अब तुम ही हो, चैन भी मेरा, दर्द भी मेरी, आशिकी अब तुम ही हो। আমি তোমাকে ভালোবাসি, শফিজুল খান। থ্যাংক ইউ সো মাচ। আমিও আপনাদের সবাইকে অনেক ভালোবাসি। বহুদূর বাই ইমরান মাহমুদুল, জি না আমি গানটা পাই না। আই মিস ইউ আবু সায়দ লিখেছেন। থ্যাংক ইউ সো মাচ সালমান ভুঁইয়া। সালমান ভুঁইয়া লিখেছেন, তোমারে আওয়াজ বহুত আছি। রাসেল খান, থ্যাংক ইউ সো মাচ। নাইস সিঙ্গিং মঞ্জুর মুর্শেদ, থ্যাংক ইউ সো মাচ। শক্তিমান দাস, আব তুম হি হো, আব তুম হি হো, ইউ ডিড রিয়েলি রিয়েলি ওয়েল। থ্যাংক ইউ সো মাচ শক্তিমান আপু, আপনার গান আমার অনেক ভালো লাগে। থ্যাংক ইউ সো মাচ। নুরজামান নোবেল, পানি খেয়ে নেন একটু। হ্যাঁ, অনেকক্ষণ ধরে পানি খাইনি, আমি অনেকক্ষণ ধরে গান। লম্বি সি জুদাই সং হবে, গানটা তো পারি না। তাহসিনার একটা গান শুনতে চাই, তাহসিনার একটা গান। ইউ আর লুকিং সো সুইট অ্যান্ড কিউট। ওকে, থ্যাংক ইউ সো মাচ। আপু একটা ভান্ডারি গান, ভান্ডারি গান পাই না, চেহারাটা খারাপ হয়ে গেছে, রাত জেগে থাকি, অনেকের জন্য খারাপ। মনির হোসেন, বাপ মা, বাপ বাপ আছে, মা নাই মনে হয় আপনার, না? নাজমুল সাকিব, ইস, মানুষের যে কি, মানে মনে হয় মানুষের অনেক অ্যালার্জি আছে, চুলকায় খালি, বাজে বাজে কমেন্ট করে। মান্নান মিতু, আপনার সমস্যাটা কি বলেন তো, আপনাদের সমস্যাটা কি? মানে একটা মেয়ে ভালো করে আসলেও লাইভে খারাপ লাগে, মানে মনে চুলকায় সব জায়গায়, না? আজীব, পৃথিবী অনেক বড়। হ্যাঁ নিশ্চয়ই গাবো টুয়েলভ। একটা ইংলিশ সং, হ্যাঁ ইংলিশ সং, আচ্ছা ইংলিশ সং কোনটা গাবো, তো অনেকগুলো ফেভারিট সং আছে। অনেকগুলো সং আছে, মনে করতে পারতেছে না একটা। ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা, আপু আজকে আটা ময়দা মাখেন নাই? না ভাইয়া, আমি আটা ময়দা মাখতে একদম পছন্দ করি না। আটা ময়দা কিনতে অনেক টাকা পয়সা খরচ হয়, আটা ময়দা কিনে কি লাভ বলেন? আল্লাহ যেভাবে বানাইছে আমি আলহামদুলিল্লাহ। আপু রাজবাড়ি থেকে, আপু কি করছো এখন? এই যে লাইভে আড্ডা দিচ্ছি সবার সাথে। আপু একটা আরবি গান, আরবি গান না, কে হাবিবিয়ানা বেহলাম বিলুয়াক বালিসানা, আনা বস্তানা হাবিবিয়ানা ওয়ালা ইউমেনসা, হাবিবি পাকি দাতে রব্বাদি, লিয়ালি ওয়ালা কি দমশা আলওয়াদি, কুল্লি ইউ বিফুদ মুশতাক মু হুসাই বিন সিমি কি দলওয়াদি, হাবিবি পাকি দাতে রব্বাদি, লিয়ালি ওয়ালা কি দমশা আলওয়াদি, কুল্লি ইউ بفوت بشتاق لك مو زي بنت مني كده لوحدي. আশা করি যারা আরবি গান শুনতে চাচ্ছেন তাদের জন্য ছিল এই গানটা। কিছু কিছু লোক আছে যাদের ঘরে মা বোন কিছু নাই, বউও মনে হয় নাই,
জীবনে মনে হয় বিয়ে করবেন না। আচ্ছা আপনারা কি ছেলেদের বিয়ে করবেন বলেন তো? ছেলেরা বাজে কমেন্ট করতেছেন, আপনারা মেয়েদের বিয়ে করবেন না, মেয়ে নিয়ে যে বাজে কথা লিখেন। এমন একটা ভাব যে মেয়েরা মনে হয় যেই মেয়ে দেখবে সামনে ওই মেয়েই খারাপ, ওই মেয়েই খারাপ, তারা মনে হয় জীবনে কোনোদিন বিয়েই করবে না, এরাই মনে হয় ছেলেদেরকে বিয়ে করে। সরোয়ার মুশরিক আছেন, জনম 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 তোমাকে কাছে পেতে চাই, তুমি ছাড়া এ জীবনে আপন কেহ নাই। জনম জনম তোমাকে কাছে পেতে চাই, তুমি ছাড়া এ জীবনে আপন কেহ নাই। আফজাল, শালা গো পিটানো দরকার। আসলে পিটানো, আমি বললাম না যে আমার যদি এরকম ক্ষমতা থাকতো যে কয়দিন পরে মনে হয় এটা বিজ্ঞানীরা এত কিছু বের করছে, মনে এটাও বের করে ফেলতে পারবে। সামনে যে বাজে কমেন্ট করবে তার কলারটা চিপে ধরে ঠাস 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 করে চল লাগাই দিব, একদম ভালো হবে, জীবনে শিক্ষা হয়ে যাবে। তাপস চৌধুরী লিখেছেন, মাই নেম ইজ তাপস চৌধুরী ফ্রম লন্ডন, হোয়্যার ইউ ফ্রম, হোয়াটস ইউর নেম? নেম তো এখানে লেখাই আছে। আই হোপ ইউ ক্যান রিড ইংলিশ ভেরি ওয়েল। আমি সত্যি কোনোদিন বিয়ে করবো না। আরে রাতে কি মাথায় কি, জীবন এত ছোট নয় কি এটা, জীবন তো একটা এত ছোট নয়, একদিনই তো শেষ হয়ে যাবে। গানটা আমার মনে আসতেছে না। যাদের ঘরে মা বোন তারা খারাপ কথা বলবে, এক্স্যাক্টলি আক্তার, আপনি একদম ঠিক কথা বলেছেন। কতবার হবে এই গানটি, আমি গানটা পারি না শাহিন। আসিফের সাথে আর কি কোনো গান হবে? ইনশাল্লাহ হবে, আসিফ ভাই চাইলে তো হবে। আসলে ওদের বাবা মায়ের ঠিক নাই। এক্স্যাক্টলি মোহাম্মদ আমিনুল, একদম ঠিক বলছেন। হ্যাঁ যারা খারাপ কথা বলছেন তাদেরকে ব্লক মেরে দিছে অলরেডি। শান্ত আছেন আমার সাথে, রকিবুল আছেন, পাহাড়ি গান হবে নাকি? ময়না সলাতে সলাতে সলে রে, পেছন পানে যায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তল্লা গিয়ো তলারে, শাল পেয়ালের বনতে কবে, জংলা নদীর ধারেতে, তোর সঙ্গে লয়ে ঘুর ঘুর করু এই বাসনা প্রাণে। ময়না সলাত সলাত, ময়না সলাত সলাত চলে রে, পেছন পানে যায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলারে, শাল পেয়ালের বনতে কবে, জংলা নদীর ধারেতে, তোর সঙ্গে লয়ে কর কর করু এই বাসনা প্রাণে। ময়না চলাত চলাত, অনেকে পাহাড়ি গান শুনতে চেয়েছেন তার জন্য এই গানটা। আল্লাহ, মানুষের যে কি চুলকানি লাইভে না আসলে বোঝা যায় না। মধু হই হই গানটা বলেন, মধু হই হই গান গেয়ে ফেলছি রনি। মইরা যা মইরা যা, লাগে যা গালে গানটা শুনতে চাই। আমি শুনাই শুনাই ফেলছি অলরেডি গানটা। আপু তুমি বাংলা রেডিও 90.5-এ কবে আসবা? আমি জানি না, ওরা যখন আবার আমাকে ইনভাইট করবে আমি নিশ্চয়ই আসবো। ব্যবহার বংশের পরিচয়, এক্স্যাক্টলি সাব্বির রহমান। আমি কিন্তু এখানে কোনো খারাপ ড্রেস পরে আসিনি, বা এখানে মানে খারাপ কোনো কিছু আমি অঙ্গভঙ্গি বা মেয়েরা, সাধারণত অনেক মেয়েরা যারা এসে বাজে বাজে কাজ দেখায় ক্যামেরার সামনে, তারপর লাইভে আসে বাজে ইয়ে করে, তো বাজে ধরনের মুভমেন্ট করে, তো এরকম কোনো কিছু, বা আটা ময়দা মেখে এরকম কোনো কিছু, মানে আমি এমন কিছু করছি না। তবু অনেকে আছে যাদের একটু অ্যালার্জি আছে, চুলকানি আছে তাদের, তারা এই সমস্ত কথাবার্তা লিখে আর কি। ওই যে বললাম না, তারা তো মেয়েকে বিয়ে করবে না, ছেলে বিয়ে করবে। এই জন্য তুমি এত রাতে গান করো, ভূত এসে ঘাড় মটকাবে, কি করব? আপনারা চান যে আমি আপনাদের সাথে আড্ডা দিই, আমি যখন টাইম পাবো অবভিয়াসলি আমি আপনাদের সাথে আড্ডা দিব, রাইট? সবাই তো সুখী হতে চায়। শাফি লিখেছেন, রবীন্দ্রসঙ্গীত, ওকে ঠিক আছে, আবার রবীন্দ্রসঙ্গীত গাইবো, কিন্তু সবাই তো সুখী হতে চায় গানের রিকোয়েস্ট আছে। সবাই তো সুখী হতে চায়, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়
কেউ হয় না। জানি না বলে জালকে সত্যি কি না, জানি না বলে জালকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায় তবু কেউ সুখী হয় কেউ হয় না। আমি গানটা আসলে ভুলে গেছি আপু, আমি বাহরাইন থেকে তোমাকে গান করতে কি বলে কেন চলো বুঝলাম না, চারা দাইলে পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, সোনার বউ আর পাবো না, না না ছেড়ে দেব না। গানটা পুরোটা পাই না। উই ডোন্ট টক এনি মোর, উই ডোন্ট টক এনি মোর, উই ডোন্ট টক এনি মোর, উই ডোন্ট টক এনি মোর লাইক উই ইউজ টু ডু, উই ডোন্ট টক এনি মোর দ্যাট ওয়াজ বর্ন বিফোর, উই ডোন্ট টক এনি মোর লাইক উই ইউজ টু ডু। অনেকে আবার ইংলিশ গান শুনে চিড়াচিড়ি করবে, এই জন্য বেশি গাইলাম না। তুমি দাদের চুলকানি ওষুধের নাম বলে দাও, আপনারাই বলে দেন চুলকানির ওষুধের নাম, যারা বাজে কমেন্ট করতেছে আপনারা তাদেরকে কিছু একটা বলেন, তাহলেই তো হয়। আমি চুলকানির ওষুধের নাম জানি না। আজি ঝরো ঝরো মুখরো, মেঘমল্লারে সারাদিন ওমান, বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান, মেঘমল্লারে সারাদিন ওমান, বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান, মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা, হৃদয় ঝরাতে করো চিরঋণী, আজি ঝরো ঝরো মুখরো বাদল দিনে, আজি ঝরো ঝরো মুখরো বাদল দিনে, জানিনি জানিনি কিছুতে কেন যে মন লাগে না, ঝরো ঝরো মুখরো বাদুর দিনে, আজি ঝরো ঝরো মুখরো বাদুর দিনে। আপি, আমি আপনার সরাসরি গান শুনেছিলাম, রিয়েলি অনেক অসাম, থ্যাংক ইউ সো মাচ, সুপার সিস, থ্যাংক ইউ সো মাচ। তুমি ছুঁয়ে দিলে মন, গানটা তো পুরোটা পাই না। না বলা কথা, গানটা পারি না। ভেরি নাইস সং, থ্যাংক ইউ সো মাচ। এটা একটা রবীন্দ্রসঙ্গীত ছিল। আসিফ ভাই সাথে নতুন গান চাই, ইনশাল্লাহ হবে ভাইয়া। মায়া বনো থাক তার নিজ মনে দূরে, আমি শুধু শরীর সরে দে, তার নিজ মনে ভুলে দে, আমি শুধু শরীর সরে দে, পরুষ গরিব প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী, ও মায়া বন বিহারিণী, ওরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করিপন অকারণ, মায়া বন বিহারিণী। নিশি রাতে চাঁদের সংটা করবেন, গানটা কোন গান আমি জানি না তো। আপু, কুমিল্লার মানুষ কি
বাজে কমেন্ট করে বলো না। আমি জানি না তো ভাইয়া, যারা আমাকে বাজে কমেন্ট করছে তারা কুমিল্লা, বরিশালি নাকি নোয়াখালি না চিটাগাং, আমি তো কিছুই জানি না। ভয়েস ইজ গুড, কিপ ইট আপ, থ্যাংক ইউ সো মাচ। সঞ্জীব কুমার আপু, একটি নজরুল সঙ্গীত হবে নাকি? নজরুল সঙ্গীত আপু কিভাবে ফেসবুক লাইভ ভিডিও করা যায় একটু বলবেন? আপনি স্ট্যাটাস স্ট্যাটাস বাটনে ক্লিক করবেন, ক্লিক করে ওখানে লাইভ অপশন আসে যে গো লাইভ, সেখানে ক্লিক করবেন, লাইভ লাইভে যেতে পারবেন। আলমারজান লিখছেন চিপ থ্রিল, কাম অন কাম অন চন্দ্র বাড়ি, ও অলওয়েজ ফ্রাইডে নাইট, আই ডোন্ট ওয়ান্ট টু বি অ্যালোন, ওয়ান্ট টু ডু মাই হেয়ার, পুট আ মেকআপ অন, ফ্রাইডে নাইট, আই ডোন্ট ওয়ান্ট টু বি অ্যালোন, টিল আই হিট দ্য ড্যান্স ফ্লোর, হিট দ্য ড্যান্স ফ্লোর, অল আই নিড, নো আই অ্যাম গট ক্যাশ, নো আই অ্যাম গট ক্যাশ, বাট আই ডোন্ট ওয়ান্ট ইউ বেবি, বেবি আই ডোন্ট নিড ডলার বিলস হ্যাপেন টুনাইট, বেবি আই ডোন্ট নিড ডলার বিলস টু হ্যাপেন টুনাইট, দীপ আই ডোন্ট নিড নো মানি, অ্যাজ লং অ্যাজ আই কিপ ড্যান্সিং, আই ডোন্ট নিড নো মানি, অ্যাজ লং অ্যাজ আই ক্যান ফিল দ্য বিট, কাম অন কাম অন চন্দ্র বাড়ি, ও অনি আপু আপনার গান শুনে আমি ফিদা, থ্যাংক ইউ সো মাচ। দীপ্ত আমি দেখতে পাচ্ছি তুই আমাকে জ্বালাচ্ছিস এখানে, বারবার এখানে লাভ রিয়াক্ট দিচ্ছিস, মাই খাবি। অনেক সুন্দর কণ্ঠ আপনার, থ্যাংক ইউ সো মাচ আপু। লালন গীতি হবে কিনা? লালন গীতি আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে, আমি তো ভাবি নি ঘোর সংকটে, আমি তো ভাবি নি ঘোর সংকটে, নদী আমার সাথে কথা বলো। নিজাম আছেন আমার সাথে, আমার উল্লা আমাকে 50 টাকা দিয়েছেন, থ্যাংক ইউ সো মাচ। আল্লাহ রেজাউল, থ্যাংক ইউ আপু। তোমার একজন বোনের মন অনেক খারাপ, তার কোন জন্য মন ভালো হবার জন্য একটা গান। আজি তোমার মন খারাপ আমি, তুমি বসে আছো আকাশ পানি, দৃষ্টি উদাস, আমি তোমার জন্য এনে দেব মেঘে থেকে বৃষ্টির ঝিরে ঝিরে হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি, সে হাওয়ায় ভেসে যাবে তুমি। যার মন খারাপ তার জন্য ছিল এই গানটা, হোসেন দীপ্ত স্বর্গে চল গানটা শুনতে চেয়েছে আমার দোস্ত। আচ্ছা ঠিক আছে।
আজ রাতে একটা মন ছোঁয়ানোর খেলা খেলে চল, আধারে মোমবাতিটা মিটি মিটি জ্বলুক, সাথে তোর আর আমার খুন ছুটিও চলুক। মনে তোর পাগল ধরেছে তাই রাতকে বলি আজ যেন না যাই, তোর উষ্ণ নিঃশ্বাস ঠোঁটের কোণে আমার ঠোঁট ছুঁয়ে যায়, বৃষ্টিকে বলে স্বর্গে যাব, বৃষ্টিকে বলে তোকে নিয়ে স্বর্গে যাব, চল তুই শোন দিয়ে আমার বুকে হাত, ভালোবাসা চলুক অতল, বৃষ্টিকে বলে তোকে নিয়ে স্বর্গে যাব, চল তুই শুয়ে থাক রেখে আমার হাতে হাত, ভালোবাসা চলুক অতল। তাহসানের একটা গান, তুমি আমার এমনই একজন, গানটা আমি করে ফেলেছি, যে গানটা এই মাত্র করলাম, সেই গানটার নাম স্বর্গে চল, গানটা অনেক সুন্দর, আপনারা ভিডিও পাবেন। এই আমি কখনো তোমাকে ভালো তো বাসবো না, ওকে আকাশ, আমি গান খুঁজে খুঁজে গানটা ওর জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন। আর স্বর্গে চল গানটা কেউ যদি মিউজিক ভিডিও না দেখে থাকেন চটপট দেখে ফেলুন। আর হোপ দিত, তোর গান তোর ভালো লাগছে গানটা। আপু আমি আপনার একজন ভালো দোস্ত হতে চাই। ওহো, যখন আচ্ছা ছিল প্রাণী যত ভালোবাসা সবই দিয়েছিলাম আমি তোমায় ভালোবেসে, আজি আমি বলো না কেন যে এত অসহায়, খুঁজে খুঁজে শুধু তোমাকে খুঁজে, বলবে কি তুমি কোথায় নেই, তুমি কাছে নেই বলে দেখে লাগে যেন প্রাণ নাই, খুঁজি খুঁজি শুধু তোমাকে খুঁজি, বলবে কি তুমি কোথায় নেই, তুমি কাছে নেই বলে দেখে লাগে যেন প্রাণ নাই, হো এই আমি তোমাকে কখনো আর ভালো তো বাসবো না, তোমাকে কখনো আর পিছু ফিরে ডাকবো না, এই আমি তোমাকে কখনো আর ভালো তো বাসবো না, তোমাকে কখনো পিছু ফিরে ডাকবো না। এই গানটার জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন, এই গানটার নাম হচ্ছে খুঁজি খুঁজি বা ছিল প্রাণে যত ভালোবাসা। এই গানটা হচ্ছে আমার একটা সোলো গান, এই গানটা মিউজিক ভিডিও অবশ্যই আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন, ভালো লাগবে আশা করি। আর যারা যারা এই গানে রিকোয়েস্ট করছেন তাদেরকে অনেক থ্যাঙ্কস, তাদের এই গানটা ভালো লাগে জেনে। মাকে নিয়ে একটা গান হবে, মাকে নিয়ে আমার নিজের একটা গান আছে, আমি এই গানটা গাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এত বাদ সোনার চাদর দিয়ে কে রাখবে মুড়ি, তোমার ওই মুখ দেখলি পরে ক্লান্ত মন যায় জুড়ি, এত বাদ সোনার চাদর দিয়ে কে রাখবে মুড়ি, তোমার ওই মুখ দেখলে পরে ক্লান্ত মন যায় জুড়ি, এত মমতার স্মৃতি ফেলে আমায় একলা করিস না, তুই ছাড়া কে শোনাবে আমায় ঘুম পাড়ানি পিসিমা, তুই ছাড়া কে মুছিয়ে দেবে দু চোখের পানি থামে না, তুই ছাড়া কে শোনাবে আমায় ঘুম পাড়ানি পিসিমা।
এই গানটা আমাকে আমার মাকে নিয়েছিল, গানটা আমি করেছি নতুন একটা গান, গানটা খুব তাড়াতাড়ি রিলিজ দেবো আমি ইনশাল্লাহ। তো যারা যারা মায়ের গান শুনতে চেয়েছেন তাদের জন্য ছিল এই গানটি। অসাধারণ মাকে নিয়ে গানটা, থ্যাংক ইউ সো মাচ। দূর আপনি অনেক পচা, আমার একটা কমেন্টও পড়েন না। রেজওয়ান শেখ ওমর, এই তো আপনার কমেন্ট পড়লাম আপু, একটা হিন্দি রোমান্টিক সং, হিন্দি একটা সং এভাবে বললে তো হবে না, গানের নাম উল্লেখ করতে হবে। খুব ভালো, থ্যাংক ইউ সো মাচ। বালা নি গো, অ বালা, অয় অয় আপু, তুমি কি গান গাওয়া না কথা বলবা? আমি কথাও বলছি রিয়া, গানও গাইছি। ট্রু সিঙ্গিং, প্লিজ ডু অ্যানাদার রবীন্দ্রসঙ্গীত। আমার পরানো জাহাজায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো জাহাজায় তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো জাহাজায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো জাহাজায় তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো জাহাজায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো জাহাজায়। মিজানুর রহমান, আপনার কোন গানটা ছিল? আমি আপনার রিকোয়েস্টটা আসলে দেখতে পাইনি। আরেকজন রিকোয়েস্ট গান করেছে, এক বিন্দু ভালোবাসা। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। আমি এতটুকুই পারি এই গানটা। আপনি তুমি আমার জন্য একটা সং করবে, সালমান শাহর মুভির সং। প্রথম প্রেমে ছোঁবা তুমি তোমার খাঁচায় সারা জীবন, নয়ন যেন দেখে তোমার ওই সোহাগের মিলন মালা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। সে যে বসে আছে একা, সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন তার মনেতে, সে যে আছে ভরা চোখে জানালার ফাঁকে মেঘে ধরেতে, তার গুনগুন মনে কান বাতাসে ওরে, কান পাত মনে পাবে শুনেতে, তার রঙের তুলে নাচে মেঘের আছোটে, চোখ মেলো বুঝি পার বুঝিতে, সে যে বসে আছে একা একা তার স্বপ্নে কারখানা চলেছে, আর বুড়ো বুড়ো মেঘেদের তল
বৃষ্টি নামার তাল গুনেছি। কি জানি হে দিল বাতা হে তুঝে ক্যা হুয়া, ये दिल बताए तुझे क्या हुआ, तू है क्यों बेकरार इतना। ये दिल बताए तुझे क्या हुआ, तू है क्यों बेकरार इतना। कहीं प्यार ना हो जाए, कहीं प्यार ना हो जाए, कहीं प्यार ना हो जाए, कहीं प्यार ना हो जाए। গানটা আমার একজন ইন্ডিয়ান ফ্যান রিকোয়েস্ট করেছে, তাহসান খান লিখেছেন। জান ও বেবি, জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে। জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে। আমি যখন আমার যত ভাই বেড়া দার ডাকবে তোমায় ভাবে, তোমার শাড়ির আঁচলিতে রাখবে ঘরের চাবি। হাবুডুবু খাচ্ছি আমি রূপসাগরের ঢেউয়ে, প্রথম বেলায় পড়েছিলাম আমি তোমার প্রেমে। তোমার দুটি চোখ করে আমায় পাগল, সময়টা যেন থেমে যায়। আমি চাই না কিছু আর, ছেড়ে দেব যে সব তোমার এক ইশারায়। এই মন তো তোমারই পরে লাল শাড়ি, কবে তুমি হবে আমার বউ হয়ে ঘরে। হাই জান ও বেবি সোনা ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে। থ্যাংক ইউ। লিখছে তাহসান খান, লিখছেন অচাম অসাম গাইছেন, মানে অসাম গাইছেন। অহন আপনার জান জান কইতে মন চাইতেছে। এই চোখে চোখ রাখো না, খড়কটা এক বাসা। গানটা পাই না, ও আমার বন্ধু গো। একই সাথে রয়েছে দুজন, একে ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিঁড়বে না কবুয়ে বাঁধন, আসলে অসুক তোমার। তুমি আমারে বলবো শতবার, ও আমার বন্ধু গো, চির সাথে পথ চলার। তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার, ও আমার বন্ধু গো, চির সাথে পথ চলার। তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। রাসেল শিকদার, হাই হাই রাসেল শিকদার, হাউ ইউ? হি ইজ মাই ফ্রেন্ডস অফ ফ্রেন্ড। এগুলা কি গান নাকি কাতুকুতু দিয়ে হাসানোর চেষ্টা? তাই নাকি পুলক? আপনি কি উস্তাদ বারেগুড়া মালি? সালাম সালাম সালাম, আপনি অনেক বড় বড় উস্তাদ। আজকাল কলেজে কাজে মেয়েরা রাতে লাইভে আসে অবাক করার মতো। ও মাই গড, হ্যাঁ ভাই, আমি সত্যি একজন কাজের মেয়ে। আমি সারা দিন নিজে রান্না নিজে করি, বাসার ঘর ঝাড়ু দিই, ঘর মুছি। তারপরে আপনাদের মতো কিছু ছেলে আছে যারা আমাকে অনেক ডিস্টার্ব করে। আসলে সব মেয়েরা, সব ছেলেরা কিন্তু কাজের মেয়েদের পিছনে গুড়গুড় করে, এটা তো জানেন নাকি? যখনই দেখে মেয়েটা অনেক কাজের, তখনই দেখে তাকে আমার ভালোবাসতে হবে। ইজন্ট ইট? কি অন্যান্য ফ্রেন্ডসরা ঠিক বলছি কিনা বলেন। একজন বস আমি অনেক কাজের মেয়ে,
তা আমি তো সত্যি কাজের মেয়ে, কাজের মেয়েদের পিছনে ছেলেরা ঘুরে না, বলেন তো। আবার লাইফটা দেখতেছে ও ভালো মতো, মানে ছ্যাচরা পোলাপান আসলে এদেরকে বলে, ছ্যাচরা। ক্রাশ খাইলাম, থ্যাংক ইউ সো মাচ, আমাকে দেখে ক্রাশ খাওয়ার কিছু নাই। আমি আমি দেখতে আমি আটা ময়দা মাখি না যে আমাকে দেখে ক্রাশ খাবেন। দেবদাস, আশি আশিকি টু একটা সঙ্গ আমি গেয়েছি দেবদাস। বাই দ্য ওয়ে, আমার বাংলাদেশি ফ্যান যারা আছেন বা ফ্রেন্ড যারা আছেন এখানে, ইব্রাহিম খলিল লিখেছেন, এক্স্যাক্টলি, ইয়েস, দ্যাটস ইট। আমাকে যেটা বলছিলাম, আমার অনেক আমার অনেক ইন্ডিয়ান ফ্যান এখানে আছেন যারা আমাকে হিন্দি গানের জন্য রিকোয়েস্ট করছেন। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে বোঝার মানে ট্রাই বোঝার জন্য আপনাদের রিকোয়েস্ট করছি যে আমার কিছু ইন্ডিয়ান ফ্যান এখানে আছেন, যারা অনেকে আছে কলকাতা থেকে, অনেকে আছে দিল্লি থেকে, তো আমার মনে হয় তাদের জন্য আমি কিছু মানে গান গাইছি হিন্দিতে। এটা আমার মনে হয় আমার বাংলাদেশি ফ্যানরা বেশি একটা, এটা জাস্ট লাইভেই গাওয়া, খুব একটা কিছু মনে করবেন না আমার মনে হয়। মনে করলেও আমার কোনো মানে আমার বলার কিছু নাই, কারণ আপনারা নিজেরাও মানে এখানে হয়তো বলবেন যে আপনি হিন্দি গান কেন গাচ্ছেন, কিন্তু ঠিকই সবাই যার যার ঘরে বসে কিন্তু হিন্দি গান শুনতে থাকেন। আমি এটা বলছি না যে আমি হিন্দি গানের খুব একটা পক্ষপাতিত্ব, আসলে সেটা না, কিন্তু সবাই হিন্দি গান শোনেন, কম বেশি ঘরে বাইরে কিন্তু ঠিকই হিন্দি গান শোনেন। আমি একটু বেশি সত্য কথা বলে ফেলি, দ্যাটস ওয়াই আমাকে মানুষ পছন্দ করে না। হুমায়ুন মাহমুদ লিখেছেন, যা ভাগ, ছি, আপনি আসলে মনে হয় মানুষ না, বুঝছেন? আপনি একটা দুষ্টু লোক, এজন্য আপনাকে ব্লক করে দিলাম। আপনি তোমার ফার্স্ট সংটা গাও প্লিজ, পৃথিবী অনেক বড়। পৃথিবী অনেক বড় আমার ফার্স্ট সং না জুয়েল, আমার ফার্স্ট সং ছিল জনম জনম তোমাকে। ফেসবুক লাইভ মানে রাস্তার পাশের ফুটপাতের খাবার হোস্টেলের মতো। ও হো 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 হো, নিজেই আসছে ফেসবুক লাইভ দেখতে, আবার নিজেই এগুলো কথা বলে। এইসব লোক নিয়ে যে আমি কি করবো, কেন যারা লাইফে আসে, ওয়ার্ক ইজ লাইফ, উইদাউট ওয়ার্ক ইজ নো লাইফ, ইউ সেইড রাইট, ইয়েস আই নো দ্যাট, শক্তিমান দাস, থ্যাংক ইউ সো মাচ। আপু একটা বোরখা পরা মেয়ে পাগল করেছে। আচ্ছা তাহসান খান, আপনি কি আর ভালো কোনো গান পান না বলেন তো, এইসব উল্টাপাল্টা গান রিকোয়েস্ট করতেছেন? আপনার সব গান কি আমি রাখতে পারবো রিকোয়েস্ট বলেন তো? আমার যেটা মনে হয় আমি সেটাই তো গাবো, ঠিক না? ভালো গানের রিকোয়েস্ট করেন তাড়াতাড়ি। জাকির লিখেছেন, নাইস, আমি আপনার একজন ভালো ফ্রেন্ড বানিয়ে দেন যারা খারাপ কথা বলে। হ্যাঁ মিজানুর, আপনি অনেক ভালো ফ্রেন্ড। লাভ ইজ হ্যাভেন, হ্যাভেন ইজ লাভ, চোখ যে মনের কথা বলে। চোখে জীবনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে। রাসেল শিকদার, এখানে নানান রকম আমার নানা ভক্ত আছেন, তারা নানা রকমের গান শুনতে চাইছেন, আপনার গানের রিকোয়েস্ট থাকলে বলতে পারেন। তুমি যে আমার কবিতা, একজন রিকোয়েস্ট করেছেন। তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিণী, আমারও স্বপ্ন আধো জাগরণ, চিরদিন তোমারই চিনি। তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিণী, আমারও স্বপ্ন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি। আপু একটা হিন্দি গান গাও, পৃথিবী অনেক বড় গানটা গাও। পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না, জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, রাতের আকাশ অনেক বড় আধার কালো, এক ফালি চাঁদ হাসে, এক
মুঠো নীল জ্যোৎস্না জলে রাতের হৃদয় ভাসে, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। একদিন স্বপ্নে দি, একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নর জাল বুনে শুরু হয় যাওয়া পাওয়া, আজ শুধু পথ চাওয়া বিরহের গান গাওয়া, ভাবনার নদী বুকে উজানিতে তোরে বাওয়া, শুধু সেই গান ভোলে অভিমান চোখে আকারণ ঘোর বর্ষা নামে, শুধু সেই গান ভোলে অভিমান চোখে আকারণ ঘোর বর্ষা নামে, আসি না ফাগুন মনিতে আগুন, আসি না ফাগুন মনিতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন, একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন, সেই ভাবনায় ভাবে মন হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে, সেই ভাবনায় ভাবে মন হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে, আসে না ফাগুন মনিতে আগুন, আসে না ফাগুন মনিতে আগুন, এখনো বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন, একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একই দিন স্বপ্নের দিন। আরিফ খান, আরিফ খান হাই, জহিরুল আছেন আমার সাথে, সঞ্জিদা রহমান আপু গানের রিকোয়েস্টটা কই? সঞ্জিদা, আমি যাদের গানের রিকোয়েস্ট এখনও রাখিনি তারা প্লিজ আমাকে আবার গানের রিকোয়েস্ট করুন, কারণ এখানে আমার অনেক অনেক গানের রিকোয়েস্ট আছে এবং অনেক অনেক কী বলবো, অনেক অনেক গানের রিকোয়েস্ট আসছে, যার জন্য আমি বুঝতে পারছি না আসলে, অনেকের কমেন্ট চলে যাচ্ছে, দ্যাটস ওয়াই। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, ঘুম ছিল না দুটি চোখে পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়, চাঁদ মুখে চাঁদ দেখে কেটে গেল রা, কাল সারা রাত ছিল স্বপ্নের ওরা, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। এখানে অনেকেই আছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ভাল লাগছে দেখতে ভীষণ রকমের। মিলে হো তুম হামকো সুমিত সাহা, মিলে হো তুম হামকো বড়ি নসিবো সে, চুরাযা হ্যায় মেনে কিসমত কি লগে রো সে, মিলে হো তুম হামকো বড়ি নসিবো সে, চুরাযা হ্যায় মেনে কিসমত কি লগে রো সে, নীলি মোহাব্বতে কা এহসাস সদা রহে না দিল কে করিবো কে, মিলে হো তুম হামকো বড়ি নসিবো সে, চুরাযা হ্যায় মেনে কিসমত কি লগে রো সে, মিলে হো তুম হামকো বড়ি নসিবো সে, চুরাযা হ্যায় মেনে কিসমত কি লগে রো সে। মানুষের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, রাতে বসে বসে কি করে না করে, মেয়ে মানুষ পায় না তো বাজে বাজে কথা লিখতেছে কিরকম করে, কত খারাপ।
লোক মোফাসসল হক, কালা চশমা, মেনু কালা চশমা, মেনু কালা চশমা, মেনু কালা চশমা, চশদারে চশদারে গোরে মুখরে থে। আচ্ছা, এ শাহরিয়ার রিফাত ভাইয়া কই গেল? আপনার কমেন্টে আমি পড়ছি, কিন্তু তখন গান গাছিলাম। কোন গানের রিকোয়েস্ট করছিলেন আমার মনে আসতেছে না, আরেকবার করবেন। শুধু এক বলো তুমি যে আমার, আমি গানটা পাই না রিফাত ভাইয়া, আরেকটা গান গানের রিকোয়েস্ট করেন। ম্যাজিক ভয়েস, হাই নাফিস, রবিউল ইসলাম রাজু, আই লাভ ইউর ভয়েস, থ্যাংক ইউ সো মাচ। আই ক্যান নট ফ্লাই, লেট ইউ সিং, নাইস সিঙ্গিং, থ্যাংক ইউ সো মাচ শক্তিমান। ইফ ইউ হ্যাভ এনি রিকোয়েস্ট দেন ইউ ক্যান আস্ক মি ফর সিঙ্গিং এ সং। কত যে কত যে তোমাকে বেশি বেশিছি ভালো গানটা, আই হোপ, আই থিঙ্ক শুভিনন্দী স্যারের। কত যে তোমাকে বেশিছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছেড়ে যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। তুমি হো গানটা আমি গেয়ে ফেলেছি সুমিত দাস, আই হ্যাভ সাং দ্য সং তুমি হো, ইউ ক্যান আস্ক মি অ্যানাদার সং। দিলওয়ালে, হোয়াটস দ্যাট, নাইস, থ্যাংক ইউ সো মাচ শফিক ইসলাম, নাইস। তোমার ঘরে বস্তু করে বসত করে কয়জনা, মোহাম্মদ তো ঔহিদুল লিখেছেন। একজনে ছবি আঁকে এক বনে হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে, একজনে ছবি আঁকে এক মনে হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে, হয় মন সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রিফাত ভাই, আপনি অন্য কোনো গানের রিকোয়েস্ট করেন, আমি ডেফিনেটলি এখানে গাবো। গেরুয়া গানটি করো। ধূপ সে নিকল কে ছাও সে গুল কে, হম মিলে জহাঁ রয়া লম্হা থম গয়া, আসমাঁ মে ঢল কে শীশে মে জল কে, জঙ্গলা তো তেরা চেহারা বন গয়া, দুনিয়া বুলা কে তুমসে মিলা হো, লিখ রে হে দিল সে দুয়া, রং দে তোমাহে গেরুয়া, রাজে হে দিল সে দুয়া, রং দে তোমাহে গেরুয়া। থ্যাংক ইউ সো মাচ যারা গেরুবা গানটা রিকোয়েস্ট করেছিলেন। জাদুর শহর গানটা আমি পাই না, সাইদ সাব্বির, জান তেরে নাম, জান তেরে নাম ফিল্ম সং, এটা আবার কোন গান? দেব ঘোষ। কি বলে, এভাবে আমাদের শিল্পী জগৎ নষ্ট হচ্ছে, যেখানে সুর দিয়ে হবে সেখানে উনি কি গানকে এত সহজ যেভাবে বলতে মন চায় সেভাবে বললাম, এটা কি আপনার বাপের সম্পদ, কষ্টে ভরা জীবন? আপনি কোন কোন জায়গার আলাউদ্দিন খান, ওস্তাদ আলাউদ্দিন খান বলেন তো? আপনি মানে
আকাশের হাতে আছে এক রাশ, আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ। থ্যাংক ইউ সো মাচ, অনেকেই এখানে রিকোয়েস্ট করেছেন তাই গাইলাম। জিসান লিখেছেন, হাউ আর ইউ, সো নাইস ভয়েস, থ্যাংক ইউ সো মাচ, এই মন তোমাকে দিলাম। লিখেছেন হচ্ছে, এই মন তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন রাতে লুকাবে, মুছো না কো আমারি ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। মোহাম্মদ ওহিদুল, মন মন খারাপ হয়ে গেছে? না না না, মন খারাপ হয়নি। আসলে কিছু কিছু মানুষ আছে যারা অনেক খারাপ কমেন্ট লিখছে, আমি জানি না আমি কেন খারাপ কমেন্ট লিখছে, এগুলো দেখতে খুব খারাপ লাগে আসলে। মানে যখন একটা মেয়ে লাইভে আসে, সে যদি ভালো কোনো কাজ করে বা হ্যাঁ গানে গাইছে বা তা মানে যদি তার অনেক ভক্তরা এখানে আছেন যারা সাধারণত এখানে ভালো ভালো কমেন্ট লিখছে কিংবা যারা আমার গান শুনতে চায়, বেশিরভাগই আছেন যারা এখানে আমার গানের রিকোয়েস্ট করছে, যারা আমার গান শুনতে চায়, তো তো যখন তারাও দেখে যে অনেক বাজে বাজে কমেন্ট আসছে, যে এটা আসলে অনেক খারাপ লাগার একটা বিষয়, কেন তারা এরকম করে আমি জানি না। এগুলো দেখে সত্যি একটু মন খারাপ হয়ে যায় যদিও, কিন্তু কি আর করবো, এভাবে তো লাইভে আসা তো বন্ধ করে দেওয়া যাবে না, কারণ আমার অনেক ফ্যান আছেন, ফলোয়ার্স আছেন এবং বন্ধু আছেন যারা আমাকে লাইভে দেখতে চায়। গান শোনার সৌভাগ্য সবসময় হয় না। শক্তিমান দাস লিখেছেন, আই উইল রিকোয়েস্ট মিস্টার প্রীতম চক্রবর্তী, হু ইজ ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস মিউজিক ডিরেক্টর ইন্ডিয়া, ইউ হ্যাভ লাভলি ভয়েস, প্লিজ কাম টু ইন্ডিয়া। ডেফিনেটলি শক্তিমান দাস, অ্যাকচুয়ালি আই উড লাভ টু সিং ইন ইন ইন্ডিয়া ডেফিনেটলি, ইফ দে ওয়ান্ট টু ইনভাইট মি ইন ইন্ডিয়া, আই উইল ডেফিনেটলি সং উইথ দেম, ইফ আই উইল গেট আ চান্স দেন আই উড ডেফিনেটলি ডু দ্যাট। অ্যান্ড দেয়ার আর ভেরি দেয়ার আর
Yes, there are many, many films over there in India and Bangladesh. So most of the films in our country, which has very good situation over here, so they are very much interested to work with India and Bangladesh. So I hope I can get a chance, or I would love to do with them who are very much interested to work with me in India and Bangladesh both. অনেক সুন্দর আপনি, থ্যাংক ইউ সো মাচ। অপুর আর একটি গান শুনতে চাই, রাধা সংটা হবে? হোয়াট ওয়াজ দ্যাট সুমিত শাহ, রাধা কোন গান এটা? বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। মন নেই ভালো, জানি না কি হলো, পাশে নেই তুমি, এটা কোন গান? আর কোনো গানের রিকোয়েস্ট আছে? ও খুব ভালো ইংলিশ কইতে পারেন বুঝছি আরিফ। আমি অ্যাকচুয়ালি ইংলিশ ইংলিশ কথা ইংলিশে কথা বলছি বিকজ আমার এখানে অনেক ইন্ডিয়ান এবং অনেক ফ্রেন্ড আছেন যারা বাংলাদেশের বাইরে, তাদের জন্য কথা বলতে হচ্ছে। প্রবাসীদের নিয়ে একটি গান আমি অবভিয়াসলি করেছি, হিন্দি সং, সুমিত সাহা। সুমিত সাহা, আই উইড লাভ টু ডু দ্যাট, বাট ইউ হ্যাভ টু রিকোয়েস্ট মি দ্যাট আই ক্যান সিং মুন্নি বদনাম হুই। আই ডোন্ট ওয়ান্ট টু সিং দিস টাইপ অফ সং, মুন্নি বদনাম আইটেম সং। আই ডোন্ট ওয়ান্ট টু সিং ইন আইটেম সং, অ্যাভয়েডিং আইটেম সং। ওকে, লাগজা গালে, আমি লাগজা গালে গানটা শুনিয়ে ফেলেছি, অন্য কোনো রিকোয়েস্ট থাকলে করতে পারেন আপু। আপনি সত্যি, আপনার বয়স অসম, থ্যাংক ইউ সো মাচ। একটা টিপ কপালে দাও, চাদর শহর, চাদর শহর গানটা আমি পারি না সাব্বির, চলে গিয়েও তুমি রয়েছো আমারই। এটা কার গান? এই গানটা জানি না, আমি শুনিনি কখনো। বাউল আব্দুল করিমের গান হবে, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধুপদে থেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, মধুপদে থেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। পৃথিবী অনেক বড়, ফিরোজ আলম পৃথিবী অনেক বড় গানটা আমি গেয়ে ফেলেছি। আমার কমেন্ট পরে যা রিয়্যাক্ট করলেন, রিয়েলি আই এম সরি। আমি শুধু আপনার কমেন্ট পরে রিয়্যাক্ট করিনি, আমি অন্য যারা বাজে স্বভাবের লোক আছে তাদের কমেন্টের জন্য আমি এরকম বলছি। মেরে ফটো কো সিনে সে ইয়ার, চিপকালে ফির ফেভি কলসে, ডোন্ট রিকোয়েস্ট মি টু সিং এনি কাইন্ড অফ আইটেম সং প্লিজ। যে প্রেম স্বর্গ থেকে এসে, তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী মিলনের শোকে ভরে যাইব, সেখানে আছে যত সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের যে প্রিয়, তুমি আমার প্রাণের যে প্রিয়, যে প্রিয় স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রিয়
স্বর্গ থেকে এসে জীবনে অমর হবে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের যে প্রিয়, তুমি আমার প্রাণের যে প্রিয়। আচ্ছা, আমি আমার খুব পছন্দের একটা গান অনেকে শুনতে চেয়েছেন, আমি এই গানটা শোনাচ্ছি, আমার খুব পছন্দের একটা গান। আমার খুব পছন্দের একটা গান, আমি আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। মিউজিক শোনা যাচ্ছে? কোনো মিউজিক শোনা যাচ্ছে? সারাদিন তোমার ভেবে হলো না আমার কোনো কাজ, হলো না তোমাকে পাওয়া, দিন যে বৃথাই গেল আজ। সারাদিন তোমার ভেবে হলো না আমার কোনো কাজ, হলো না তোমাকে পাওয়া, দিন যে বৃথাই গেল আজ। সারাদিন তোমার ভেবে যা
আমি আসলে অনেক পছন্দের একটা গান, অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল আপনার পছন্দের গান কি, আপনার পছন্দের গান কি, এটা আমার অনেক পছন্দের একটা গান, এই জন্য গেয়ে ফেললাম। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল কন্যার দেশ, দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। ও কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। হাসান ভাইয়ের একটা গান, চাঁদের আলো সূর্যের তেজ যেমনি যায় না হা পাওয়া, সূর্য কিরণে তপ্ত বিরহে চাঁদের সুরভি হয় না, তেমনি বাইরে পৃথিবীটা ঘুরে বন্ধুরা তোমার হৃদয় জুড়ে স্পষ্ট দু চোখে দৃষ্টি সীমানা পেছনে রেখেছে ফেলে, এখন তো আমি অন্ধ হয়েছি তোমারই বিরহ তরে, যারে যা উড়ে যা পাখি তারে পড়ে যা, সে যেন আমারে কখনো বলে না, যারে যা উড়ে যা পাখি তারে বলে যা, সে যেন আমারে কখনো বলে না, রে যারে যারে যা। তোর মন খারাপের দেশে একটা প্রেমের খেয়ায় ভেসে, এটা কোন গান আমি জানি না। আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সানে, এটা কোন গান এটাও পাই না। যে যে গানটা মানে শুনতে চেয়েছিলেন একজন, একটা ছিল সোনার কন্যা, ভালো আছি ভালো থেকো, ভালো আছি ভালো থেকো শুনতে চেয়েছেন। আচ্ছা, যে পাখি ঘর বোঝে না গানটা আমি পারি না, শাহরি আর অন্য কোনো গানের রিকোয়েস্ট থাকলে করতে পারেন। আচ্ছা, দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলেরে মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জোহরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জোরে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো,
আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালাখানি বাউলির মনটারে আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি রে দয় জোরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি রে দয় জোরে। ইউ আর লুকিং অসম কিউট, থ্যাংক ইউ সো মাচ। তোর ভালোবাসা নয় রে বন্ধু, কি এটা? আচ্ছা ভালো, আচ্ছা আপু দূরে দূরে কোথাও যেও না, এই গানটা, এটা কোন গান? আমি এই গানটা পারি না, আলিফ আলম মিম শাহরিয়ার খান, এই গানটা পারি না। আমি ভালো করে বলছি, আপনি কি শুনেন না? কোন গান রিয়া, আমি শুনতে পাচ্ছি না। লায়লা মে লায়লা, এই গানটা আমি পাই না। সাব্বির অন্য কোনো গানের রিকোয়েস্ট থাকলে করতে পারেন, আপনার ভয়েসটা অনেক কিউট। থ্যাংক ইউ সো মাচ, তোমার ভালোবাসার এক ফোঁটা জল। আমি গানটা একবার করেছি, তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। আমার পড়ানো জাহাজে আমি গেয়ে ফেলেছি, দুষ্টু। সোমা আক্তার বলছে, কেমন আছো? হাই, ভালো আছি। জনম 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 গানটা গেয়েছি আমি, শেখার মোহাম্মদ ইব্রাহিমের একটা গান হবে, এটা কার গান বুঝলাম না। তাহসানের একটা গান, জনম জনম আছে, জনম জনম এত রিকোয়েস্ট করছে। হৃদয়ের দোলনায় তুমি দুলেছ, এই মনে ঝড় তুলেছ, যত দূরে ছেড়ে তুমি আমাকে, কত সহজে আপন করেছ। যদি তুমি যাও দূরে যাব আমি মরে, এত ভালোবাসা কোথায় পাবো, হো যতদিন আছে এই প্রাণ তোমাকে ভালোবেসে। মনের গগনে জড়িয়ে রব, জনম জনম তোমাকে কাছে পেতে চাই। তুমি ছাড়া এই জীবনে আপন কেহ নাই, জনম জনম তোমাকে কাছে পেতে চাই। তুমি ছাড়া এই জীবনে আপন কেহ নাই। লোকাল বাস, নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করস রে সর্বনাশ। আমি থাকি তোর দুঃখে, তুই থাকিস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাই কর দেখাস। দে কাঠের চশমা চোখে, দেখি সরষায় এখন শোকে, সে তো ডানে বামে ঘুইরা ঘুইরা হইছে পাপর বাজ। বন্ধুত্ব হিলো কাল বাস রে, বন্ধুত্ব হিলো কাল বাস, আদর কইরা ঘরে তোলস ঘর ধইরা নামাস। বন্ধুত্ব হিলো কাল বাস রে, বন্ধু তুইলো কাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। অসাম গাইছেন, থ্যাংক ইউ সো মাচ, আমার অনেক পছন্দের গান এটা।
কখনো জানতে চেও না, ইমরান হোসেন কখনো জানতে চেও না, গানটা আমি একটু মাত্র পারি। কখনো জানতে চেও না কি আমার সুখ কি আমার বেদনা। অলি নামের একটি ছেলেকে ভালোবাসি, ওর নাম নিয়ে একটা গান গাও প্লিজ রিয়া। আচ্ছা অলি, অলি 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 দিয়ে কি গান গাবো? আচ্ছা একটা রবীন্দ্রসঙ্গীত আছে অলি দিয়ে, সেটা গাচ্ছি। অলি বার বার ফিরে যায়, অলি বার বার ফিরে আসে, অলি বার বার ফিরে যায়, তবে তো ফল বিকাশে, অলি বার বার ফিরে যায়। কলি ফুটিতে চাহে ফোটে না, কলি ফুটিতে চাহে ফোটে না, মরে লাজে মরে ত্রাসে, অলি বার বার ফিরে যায়। অলি বার বার ফিরে আসে, অলি বার বার ফিরে যায়। আই হোপ আপনার বয়ফ্রেন্ড অনেক খুশি হবে। আগুনের দিন শেষ হবে গানটা একজন শুনতে চেয়েছেন, গানটা আমি একটু মিউজিক প্লে করে গাই, আই হোপ যে সবার ভালো লাগবে। এখন যে গানটা গাবো সেটা আগুনের দিন শেষ হবে একদিন, গানটা আমার খুব পছন্দের গান, অনেকে রিকোয়েস্ট করেছেন এখানে। শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবীর চলো যায় স্বপ্নের সিঁড়িবে সিবাহিন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এ পৃথিবী ছেড়ে চলো যায় স্বপ্নের সিঁড়িবে সিবাহিন, আগুনের দিন শেষ হবে একদিন। হৃদয়ে জ্বলেছে যে অগ্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে, জুছে নাই নীল হবে অগ্নি, সে আলোর পথ ধরে চলবে, সে চাঁদ গায় কেন হায়, ভয় হয় নিশি দিন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যায় স্বপ্নের সিঁড়িবে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। জোনাকি গান বুঝে থামলো, চাঁদনি যে লুকালো আড়ালে, শিশিরে স্থান করে ভোর হয়, তুমি এসে দুটি হার বানালে, এ পুব যেন তার এ স্বপন চিরদিন,
আগুনে দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নে ছিঁড়িবে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন, আগুনের দিন শেষ হবে একদিন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। আই হোপ যারা রিকোয়েস্ট করেছিলেন এই গানের জন্য, আচ্ছা তাহসানের গান রিকোয়েস্ট করেছিলেন অনেকে, তাহসানের গান করছে একটা, মনে পড়ছে না কোনটা গাবো, একদিন স্বপ্নের ছেড়ে, তাহসানের গান রিকোয়েস্ট করছিলাম একদিন, আপায় বৃষ্টি হচ্ছে, একটা বৃষ্টির গান, আমি ডানা ছড়া পাখি তোমার আশায় আশায় থাকি, আমি পটি আঁকা ছবি প্রেম তুমি ভালোবাসায় সবই, তুমি ছুঁয়ে দিলে আমি উড়বো আজীবন, তুমি ছুঁয়ে দিলে মন আমি উড়বো আজীবন, আমি টানা ছড়া পাখি তোমার আশায় আশায় থাকি, আমি পটে আঁকা ছবি প্রেম তুমি ভালোবাসায় সবই, তুমি ছুঁয়ে দিলে মন আমি উড়বো আজীবন, তুমি ছুঁয়ে দিলে মন আমি উড়বো আজীবন। আসলে যারা তাহসানে গান রিকোয়েস্ট করেছেন তাদের জন্য করে ফেললাম গানটা। কে তুমি, আমার সাথে একটা ডুয়েট গান গাইলে ভালো হইতো। আচ্ছা, আমার সোনা জান পাখি তোমার ছাড়া না বাঁচি মরি, কি গান এটা আমি জানি না, শিরোনামহীনের গান জান শুনতে চেয়েছেন, শিরোনামহীনের গান বোঝে না, সে বোঝে না। বোঝে না, সে বোঝে না শুনতে চেয়ে, পাই স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাকনাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়, আর স্বপ্ন সত্যি হয় না মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানলায়, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না।
আই হোপ সুমিসা ভালো লেগেছে আপনার এই গানটা। ও আমার বন্ধু, গানটা আমি গেয়েছি আলিফ, আর কোনো গানের রিকোয়েস্ট করলে করতে পারেন। আমার আমাকে আমার অনেকেই ফেভারিট গানের কথা জিজ্ঞেস করেছেন। আমার একটা ফেভারিট সং আছে, তোমার ওই মনটাকে একটা ধুলোমাখা পথ করে দাও। এই গানটা আমার খুব ফেভারিট একটা সং। এই গানটা গেয়েছেন শ্রদ্ধেয় পার্থ বড়ুয়া স্যার। তো আমার মনে হয় যে উনি এই গানটা মানে যেভাবে গেয়েছেন, আমার খুবই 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 খুব খুব পছন্দের একটা গান। আচ্ছা শোনাই তাহলে। তোমার ওই মনটাকে একটা ধুলোমাখা পথ করে দাও, আমি পথে খব। তোমার ওই মনটাকে একটা ধুলোমাখা পথ করে দাও, আমি পথে খব। ভালোবাসার কিছু পদধ্বনি, ভালোবাসার কিছু পদধ্বনি, তোমাকে সারা বেলা শুনিয়ে যাব, আমি পথে খব। তোমার ওই মনটাকে একটা ধুলোমাখা পথ করে দাও, আমি পথে খব। তোমার ওই মনটাকে একটা ধুলোমাখা পথ করে দাও, আমি পথে খব। গানটা আমার অনেক পছন্দের, এর জন্য গেয়ে ফেললাম। ওয়াও সুপার, নাজিম লিখেছেন, থ্যাংক ইউ সো মাচ। হাফিজ সরকার আছেন আমার সাথে। দিল আমার কিছু বোঝে না গানটা আমি পাই না। দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, এতটুকু পারি। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। সুমিত কি আমার সাথে আছেন এখনো? আমার ইন্ডিয়ান ফ্যান কে কে আছে এখানে দেখি একটু, হাত তুলেন থাকলে। ইন্ডিয়ান ফ্যান কারা আছেন এখানে? আমায় এত রাতে কেন ডাকলি, রিয়া জানতে চেয়েছেন। আমায় এত রাতে কেন ডাক দিলি,
সুমি ঝা আছেন, আচ্ছা আমি একটা গান গাইছি। আচ্ছা সুমি ঝা, আপনি মনে হয় মানে শুনতে চেয়েছেন একটা গান হাবিবের, রাত নির্ঘুম বসে আছো তুমি দক্ষিণে জানালা খুলে যত নির্বাক অভিমান মনে আজ সবটুকু নিলাম তুলে এসো তবে বৃষ্টি নামায়। পাকিস্তান থেকে একজন আছেন, সৃষ্টি ছাড়া ভালোবাসাই এসো তবে জোৎস্না সাজাই দু চোখে তারাই তারাই রাত নির্ঘুম বসে আছো তুমি দক্ষিণে জানালা খুলে যত নির্বাক অভিমান মনে আজ সবটুকু নিলাম তুলে এসো তবে বৃষ্টি নামায় সৃষ্টি ছাড়া ভালোবাসায় এসো তবে জোৎস্না সাজাই দু চোখে তারাই তারাই। অনেকক্ষণ ধরে ফোন ধরে আছে, অনেক কষ্ট হচ্ছে, তবুও গান শুনিয়ে যাচ্ছে আপনাদের জন্য। আমার আসলে খুব ভালো লাগে গান গাইতে যখন আমাকে গানের রিকোয়েস্ট করা হয়। যাই হোক, আমার ইন্ডিয়ান ফ্যান যারা আছেন তাদের জন্য আসলে এই গানটা করছি। তুমি রে হো ইস পল মে রে হো কল শায়দ আলম না রহে কুছ এসা হো তুম না রহো কুছ এসা হো হম না রহে ये रास्ते अलग हो जाए चलते चलते हम खो जाए मैं फिर भी तुमको चाहूंगा मैं फिर भी तुमको चाहूंगा इस चाहत में मर जाऊंगा मैं फिर भी तुमको चाहूंगा ऐसी जरूरी हो मुझको तुम जैसे हवाई सांसों को ऐसी तलाश में हो तुम हो जैसे कि पैर जमीन को हंसना या रोना हो मुझे पागल सा ढूंढूं मैं तुझे कल मुझसे मोहब्बत होना हो कल मुझे कोई इजाजत होना हो टूटे दिल के टुकड़े लेकर तेरे दर पे चाहत में मर जाऊंगा मैं फिर भी तुमको चाहूंगा तुम यूं मिले हो जब से मुझे और सुनहरी न लगती हूँ सिर्फ लबों से नहीं अब तो पूरे बदन से हंसती हूँ मेरे दिन रात सलोनी सी सब है तेरे ही होने से ये साथ हमेशा होगा नहीं मैं और कहीं टूटे दिल के टुकड़े लेकर तेरे दर पे जाऊंगा ओ, ओ, ओ मैं फिर भी तुमको चाहूंगा मैं फिर भी तुमको चाहूंगा ए,
আসলে আমার অনেক ফেভারিট একজন মানুষ আছে যার যাকে ডেডিকেট করলাম এই গানটা। আপু, আপনার থেকে আমি ভালো গান করতে পারি? দেখ মোহাম্মদ, সেটা তো খুবই ভালো কথা। আপনি অনেক ভালো ভালো থাকবেন। আমি বিডি থেকে বলছিলাম, আতিফের জিনা জিনা। सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। ना सीखा कभी जीना नीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। सच्ची सी है ये तारीफ है दिल से जो मैंने करी है, जो तू मिला तो जजी है दुनिया मेरे हमदम। आसमां मिला जमीन को मेरी आधे आधे पूरी है हम। तेरे नाम पे मेरी जिंदगी लिख रे मेरे हमदम। हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। ना सीखा कभी जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। একটা শ্রেয়া ঘোষালের গান শুনতে চেয়েছে। শ্রেয়া ঘোষালের গান আসলে এই মুহূর্তে মনে পড়ছে না। বেদের মেয়ে জোৎস্না, বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আদিল আসি কানা, ইদিল আশিকানা, ইদিল আশিকানা, ইদিল। এই গানটা এতটুকু কি পারি আমি? শ্রেয়া ঘোষালের গান শুনতে চেয়েছেন, আমি চেষ্টা করি একটা শ্রেয়া ঘোষালের গান শোনাতে।
तोरी मैंने सारे ही बंधन समाने तेरे तो रोंगी ना मैं वादा आधा हिस्सा मेरे दिल की कहानी का तू पिया में बाकी आधा देखो ना देखो मुझे क्या हुआ है तेरी यादों में होकर पूछो ना पूछो मुझे क्या मिलेगा तेरी बातों में जी कर इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ ओ राम आए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ আমি হিন্দি বুঝি, অ্যারাবিক বুঝি, চাইনিজ বুঝি, ইংলিশ বুঝি, সব বুঝি। বাংলা গান আমি করেছি, এটা এই যে গানটা আমি গাচ্ছি এটা অনলি ফর মাই ইন্ডিয়ান ফ্যান। মেরে জেসে লাখো মিলে হোঙ্গে তুঝকো পিয়া মুঝে তো মিলা তুহি তুহি মেরে হোঠো কি খেলতি হুই সি হাসি गिला भी पिया तू ही देखो ना देखो मुझे क्या हुआ है तेरे सपनों में ला कर पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरी बातों में आ कर इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ ओ राम आए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ हाँ है कोई तो वजह जो जीने का मजा क्यों आने लगा ये खुपा में है क्या थोड़ा सा जो नशा क्यों चलने लगा पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरे सपनों में आकर पूछो ना पूछो मुझे क्या मिलेगा तेरे पापों में आकर इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ ओ राम आए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ ओ राम आए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ ऑसम सॉन्ग भालू लगलो थैंक यू सो मच मिशा दिमाग हेरे गए छे तो दिखता है जा आ रे सस की Thank you so much. I hope my Indian fans and friends will like it so much. Ae dil hai mushkil. Tu safar meri hai tu hi meri manzil. तेरे बिना गुजारा ए दिल है मुश्किल मुझे आजमाती है तेरी कमी मेरी हर कमी को है तोला जमीन जमीन
গুজারা, এ দিল হে মুশকিল। প্রেম কি বুঝি, প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে বিন্দেশ, ইচ্ছে নিয়ে পারাবার। তুই ছাড়া মনে আর নাচে, তুই ছাড়া মন কি আর বাজে, আয় চলে আয় আমার কাছে আয়। ও আরিফুল ইসলাম, আপনার গানের রিকোয়েস্ট আমি বুঝতে পারিনি। আপু আপনার চোখে দিয়ে তাকিয়ে দেখবেন কি, রাহাত ফতে আলী খানের গান। উড়তি খাটায়ে উড়তি ফিজায়ে, সর পে নয়া হ্যায় আসমান, চারো দিশায়ে হাস কে বুলায়ে, কিউ সব হুয়ে হ্যায় মেহরবান। হামে তো ইয়াহি রাব্বা কসম সে পতা হ্যায়, দিল পে নাহি কোই জোর, তেরি ওর তেরি ওর তেরি ওর, হায় রাব্বা তেরি আরিফুল ইসলাম, আপনার আপনার ফেভারিট একটা সং। আমার ফেভারিট সং একটা আছে, আমার ফেভারিট সং হচ্ছে একটা আছে, সেটা হচ্ছে আমার ফেভারিট সং, আই হোপ যে আপনারও অনেক ফেভারিট সং এটা। গানটা শোনা যাচ্ছে মনে হয়, তোমার কাছে তুমি ক্ষমা
অষ্টনী শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও লোনলি, যারা যাদের ভালো লেগেছে আর যারা হাসছেন এই গানটা শুনে। আমি জানি না হাসার কারণ কি। রাজ বিপ্লব রক লিখেছেন, তোমাদের ওখানে কটা বাজে গো? আমাদের এখানে অলমোস্ট রাত 3:30 বাজে, আপনাদের ওখানে আই থিঙ্ক 3টা বাজে। প্রীতম বিশ্বাস, আপনি ঠিক ধরেছেন, আমার আপনার পছন্দের সঙ্গুলো ইউটিউবে পাবেন আমার নাম লিখে। মন তোরে বলি যত, তুই চলেছিস তোর মত, সাধ্য কি আমার ছুটি তোর পেছনে। মন বলি তুই ফিরে যা, মন ছাড়া কি যায় রে বাঁচা, তুই ছাড়া কে আর আছে এ জীবনে। কি কারণে অকারণ এত করিস জ্বালাতন, ভালো লাগে না তোটানা উচাটন সারাক্ষণ। বল না তুই বল না কেন এ ছলনা,
একবার তুই বল না ভালোবাসি, বল না বল না তুই বল না কেন এই ছলনা, ও মন তুই বল না ভালোবাসি, বল না কি গান। আচ্ছা রিয়া, আপনি এই ধরনের গান কেন কমেন্ট করছেন বুঝি না, হাত পাখার বাতাস সেটা কোনো গান হইলো? আশ্চর্য। ঝুম বাই মিনার, গানটা আমি পুরোটা পাই না, যতটুকু পারি একটু শোনানোর চেষ্টা করুন। তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে, কেন আমি দেইনি সারা, আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই সারা, এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমার শহরে, হারিয়ে চোখে যত ঘুম, ঝুম ওরে ওরে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে টানা ওরে ঝুম, দূরে দূরে তারে খুঁজে, ঝুম ওরে ওরে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে টানা মেলে, দূরে দূরে তারে খুঁজে। গানটা এতটুকু পারি, আমি পাই না। অর্ণবের একটা গান শুনতে, অনবের একটা গান শুনতে চেয়েছেন, আমি আমার এই গানটা করার পরে পৃথিবী অনেক বড় গান গেয়ে শেষ করে ফেলবো। তোমার জন্য নীলচে তারা আর একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপে সাদার মায়া গোলাপে সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আচ্ছা নীল তোমায় লাগে ভালো। তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলোয় তোমায় দেখে দেখে, ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা, এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে
এখানে লাস্ট একটা হিন্দি সং আছে, এখানে আমাকে রিকোয়েস্ট করেছে তুমি যাকে ভালোবাসো। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝোর। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝোর। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর আমার আমার দারুণ জ্বর। তুমি অন্য কারুর সঙ্গে বেঁধ ঘর, তুমি অন্য কারুর সঙ্গে বেঁধ ঘর। তোমার দরজার মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই, আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল কোথায় দাঁড়াই। কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চাই, নিজের মুখের আয়নাদল লাগছে অসহায়। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধ গান, তুমি অন্য কারোর ছন্দে বেঁধ গান। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝোর। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধ ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধ ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধ ঘর। থ্যাংক ইউ সো মাচ। লাস্ট একটা গান গাইছি যেটা আমার আর আসিফের গাওয়া গান পৃথিবী অনেক বড়। গানটা সবার অনেক পছন্দ, গানটা করে আমি বিদায় নিব সবার কাছ থেকে। মনের সাগর ভীষণ বড় গভীর আরো, ঢেউ হয়ে প্রেম আসে বুক ভরে সুখ নিয়ে, এমন তোমায় ভালোবাসে। মনের সাগর ভীষণ বড় গভীর আরো, ঢেউ হয়ে প্রেম আসে বুক ভরে সুখ নিয়ে, এমন তোমায় ভালোবাসে। হৃদয় আমার আরো বড় কেন
জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা বর এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। থ্যাংক ইউ সো মাচ, আবার একটা লাইভে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আর অবশ্যই আমার পেজে যারা এখনো পর্যন্ত লাইক দেয়নি এবং এই ভিডিওটা এবং এই লাইভটা যারা শেয়ার করেনি, তারা চটপট তাদের তাদের লাইক পেজে, সরি, তাদের প্রোফাইলে শেয়ার করে ফেলুন আমার এই লাইভটা, তা যাতে আপনাদের মতো আমার আরো আরো অনেক ভক্ত আমার সাথে যুক্ত হতে পারে। গুড নাইট অ্যান্ড হ্যাপি বার্থডে, সরি, গুড নাইট অ্যান্ড হ্যাভ আ সুইট ডে অ্যান্ড সুইট নাইট, বাই, টেক কেয়ার। আর হ্যাঁ, যারা লাইক পেজে এখন লাইক দেয়নি তাদের লাইক দেবেন, বাই। হ্যাঁ, যাদের রিকোয়েস্ট এখনও বাকি আছে তারা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে আমাকে অনেকগুলো অনেকগুলো অনেক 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 অনেকগুলো টেক্সট করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই, টেক কেয়ার।